আমাকে দেখে তো বুঝতেই পারছো আমি এখন কোথায় আছি। আমার পিছনে দেখো হাওড়া ব্রিজ, তার মানে আমি এখন হাওড়াতে। আগের ব্লগে যেমন তোমাদেরকে বলেছিলাম দুদিনের মধ্যে আমরা যেতে চলেছি দীঘা, তো সেই জার্নি আমাদের শুরু হয়ে গেছে, আমরা দীঘা যাচ্ছি। সেই জন্য আমরা এখন হাওড়া স্টেশনে আছি। তোমাদের সাথে দীঘার সমস্ত ব্লগ শেয়ার করব, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের জার্নি ভিডিওটাও শেয়ার করব, কোন ট্রেনে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কোন হোটেলে থাকছি, সমস্তটা ডিটেলসে শেয়ার করব। তো অনেক নতুন নতুন ব্লগ আসছে, অনেক ইন্টারেস্টিং ব্লগ আসছে। আজকের দিনটা চলো এইভাবেই শুরু করি, আর আজকের ব্লগটাও এখান থেকেই শুরু করলাম। আমরা এখন ওই স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি 17 নম্বর প্ল্যাটফর্মে, কারণ দীঘা ট্রেন 17 নম্বর প্ল্যাটফর্মেই দেবে সম্ভবত। তো আমরা এখন যাচ্ছি 17 নম্বরের দিকে। আমরা এখন বসে ওয়েট করছি, কারণ এখনও ট্রেন দেয়নি। অনেক ওয়েট করার পর ট্রেন আমাদের আসছে, ট্রেন দিয়ে দিয়েছে। দীঘা মানেই যেন তাম্রলিপ্ত, এখন তাম্রলিপ্তই চলে। মাঝে কান্ডারি দিয়েছিল, কিন্তু এখন কান্ডারি চলছে না। তো আমরা তাম্রলিপ্ততেই যাচ্ছি। 6:50 টাইম, এখন বাজে 6:45। ট্রেন দিয়েছে, ট্রেনে উঠি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ট্রেনে এখনও ছাড়েনি, কিন্তু সিট টিট সব ঠিকঠাক করে বসে পড়েছি। বলো কেমন লাগছে, এবার তো কিছু বলো। সকাল থেকে কোনো কথাই নেই, কেমন লাগছে? ভালোই লাগছে, ভালো ভিড় আছে। হ্যাঁ, আমরা ভেবেছিলাম হয়তো এতটা ভিড় হবে না, কিন্তু ভালো ভিড় হবে দীঘাতে, বুঝতেই পারছি এখন থেকে। অনেক দিন পরে দীঘা যাচ্ছি, খুব ভালো লাগছে। তাম্রলিপ্তর টাইম 6:50, কিন্তু ট্রেন লেট করে ছেড়েছে, প্রায় 15 মিনিট ট্রেন লেট ছিল, তাই তো? 7:05 নাগাদ বেরিয়েছে। পরের স্টেশন সাঁতরাগাছি, এখনও সাঁতরাগাছি এসে পৌঁছয়নি। 7:30 বাজতে চললো, কিন্তু এখনও সাঁতরাগাছি এসে পৌঁছয়নি। তো ট্রেন লেটেই চলছে। কিন্তু যতই ট্রেন লেট চলুক, তোমরা জানবে যে দীঘা কিন্তু যে 10:15 টাইম আছে, কিন্তু 10:15 আগেই দীঘা ঢুকবে। আমি বহুবার এসেছি, দেখেছি যে বিফোর টাইমই গাড়ি ঢোকে, ঠিক আছে? এইদিকে লেট করলেও যখন তোমার মেচেদা কাঁথি পেরিয়ে যাবে রামনগর, তখন দেখবে গাড়ি কিন্তু ভালো রকম মেকআপ তোমাদেরকে একটা কথা বলি। হ্যাঁ, এইটা নিয়ে কিন্তু আমার আর শুভর একটা বেট হয়েছে। আমার মনে হয়েছে ট্রেন একটু লেট করবে, আর শুভ বলেছে 10টার আগে পৌঁছে যাবে। না, 10টায় ঢুকবে। আচ্ছা, 10টা পর্যন্ত টাইম, আর 10:01-2 হয়ে গেলেই সেটা আমার টাইম। তো দুজনে মিলে একটা বাজি লড়েছি, 500 টাকা তোমাদেরকে বলে দিলাম। তো দেখা যাক এখন কে যেতে কে হারে। আমার মনে হচ্ছে ট্রেন একটু লেট হবে। না, ট্রেন কিন্তু বিফোর টাইম, 10:15 মানে ওখানে টাইম আছে। 10:15 না, দেখবে 10:15 আগেই ঢুকেছে। তো ওর সাথে আমার যেটা চ্যালেঞ্জ আছে সেটা 10টার মধ্যে ঢোকার। তো দেখা যাক কি হচ্ছে। আর বেশ ভালো লাগছে। বাইরের ওয়েদারটা রোদ আছে, খুব ভালো ওয়েদার, গরম নেই, একদমই গরম নেই। না, এসির মধ্যে গরম করছে না, কিন্তু বাইরে গরম আছে। ওর এসির টাকাটা শুধু নষ্ট হয়ে গেল, পয়সা বরবাদ। এসি না করলেও হয়তো হয়ে যেত আমাদের। যাই হোক, ভালো লাগছে। আর মা ওদিকে ঘুমাচ্ছে। সাঁতরাগাছির পরের স্টপেজ ছিল উলুবেরিয়া। তো উলুবেরিয়া ছেড়ে বেরিয়ে যাচ্ছি আমরা এখন হচ্ছি মেচেদার চপ তো বিখ্যাত, তোমরা জানো। তো দেখি মেচেদার চপ ওঠে কিনা। যদি ওঠে তাহলে আমিও টেস্ট করবো, তোমাদেরকেও বলবো যে মেচেদার চপ কতটা ভালো। মেচেদার চপে তোমরা, আমি যতদূর জানি এবং খেয়ে দেখেছি, একটা আলুর চপ থাকে আর একটা ডিমের চপ থাকে, দুটো মিলিয়ে দেয় 20 টাকা। তো ডিমের চপ তোমরা ভেবো না যে 20 টাকায় আলুর চপ ডিমের চপ। ডিমের চপে যে ডিমটা থাকে সেটা কিন্তু আধখানারও আধখানা। এই সিক্রেটটা তোমাদেরকে এখনই বলে দিলাম। না, আমি এখন পর্যন্ত বলে রাখি, ট্রেন কিন্তু আবার ট্রেনে দিয়েছে, মানে ট্রেন এখন আবার রাইট টাইমেই চলতে শুরু করেছে। তো মনে হচ্ছে আমি বেডটা হেরেও যেতে পারি, বুঝতে পারছো? এখন মেচেদার চপের একটু ওয়েট করছি। এটা তামলিপ্তা এক্সপ্রেস। এই গাড়িটাতে তোমরা প্যান্টি কার পাবে,
কারণ এটা হচ্ছে একটা ট্যুরিস্ট ট্রেন, ঠিক আছে? ট্যুরিস্ট ট্রেন, তোমরা বেড়াতে যাবে অথচ কিছু খাবে না তা তো হয় না। সেই জন্য এই ট্রেনেই তোমাদের খাবার সমস্ত ব্যবস্থা আছে এবং সেটা পুরোপুরি আইআরসিটিসি দ্বারা পরিচালিত। আমরা এখন যে চাউমিনটা নিলাম এটা কিন্তু আমাদের প্যান্টিকার থেকে নিলাম, এটার দাম নিল 60 টাকা। হ্যাঁ, তো কেমন হচ্ছে খেয়ে দেখাচ্ছি, তবে যতদূর আমার আইডিয়া, গাট ফিলিং বলছে আমার যে চাউমিন খুব একটা ভালো হয় না। আমি খেয়ে তোমাদেরকে বলছি, একটাই প্যাকেট এখন নিয়েছি, যদি ভালো লাগে তখন আমরা পরে নেব। তো খেয়ে তোমাদেরকে জানাচ্ছি কেমন। এই হলো চাউমিন, দেখতেই পাচ্ছ না, তবে ডিমগুলো দেখে বোঝা যাচ্ছে যে এগ চাউমিনের। ডিমগুলো উপরে ছড়িয়ে দেওয়া হয়েছে। আর এর সঙ্গে তোমরা দিয়েছে একটা সসের প্যাকেট আর ওই স্পুন নিয়ে নিয়েছি। এই চাউমিনটার দাম 60 টাকা। মিডিয়াম, খুব খারাপ বলবো না, ভালো নয়। তোমরা দেখলে আমরা এইমাত্র রূপনারায়ণ ব্রিজ ক্রস করলাম, ভীষণ সুন্দর লাগলো। আমাদের মুর্শিদাবাদের যেমন বিখ্যাত নদী ভাগীরথী, তেমন মেদিনীপুরের বিখ্যাত নদী হচ্ছে রূপনারায়ণ। খুবই ভালো লাগলো জায়গাটা। তো এর আগে যতবার এসেছি বাস জার্নি করেছি, আর তোমরা তো জানো যে বাস জার্নি করলে প্রথম হল্ট হয় কোলাঘাটে। তো কোলাঘাট ক্রস করে গেছি আমরা, আর ভীষণ সুন্দর। ট্রেনে আমি কলকাতা টু দীঘা ট্রেনে প্রথম জার্নি করছি, তো ভীষণ সুন্দর লাগছে। প্রচুর এখানে কৃষ্ণচূড়া, রাধাচূড়ার গাছ সাইডে সাইডে, খুব সুন্দর ওয়েদারটা, ভীষণ ভালো লাগছে। এসে গেছি আমরা মেচেদাতে। মেচেদার চপ খুব বিখ্যাত, তোমরা জানোই। তো মেচেদার চপ এখনো আসেনি, আসবে, আসলেই তোমাদেরকে দেখাচ্ছি। জিজ্ঞাসা করছি সবাইকে চা খাবে নাকি, চায়ের জন্য তো ওয়েট করছি না, এখনো আমরা চপের জন্য ওয়েট করছি। চপ উঠে গেছে, চপ উঠে গেছে, আসছে। তোমরা কিসের চপ খাবে? ডিমের চপ। কিসের চপ বিখ্যাত? ডিমের চপ কিন্তু শুনে নিয়েছ? না, এখন শুনলাম মজার চপও আছে। আলুর চপ কত করে? 10 টাকা। 10 টাকা পিস। আর ডিমের চপ আছে? ডিমের চপ আছে। আলুর চপ আর ডিমের চপ একটা একটা কত? মোচা একটা, ডিম একটা, 10 টাকা করে, সব 10 টাকা। তুমি এক কাজ করো, একটা আলুর চপ দাও, একটা ডিমের চপ দাও, আর একটা মোচার চপ দাও। 3 রকম দাও। ডিম একটা, হ্যাঁ, মোচা একটা, আলু একটা, হ্যাঁ দাও। এখন আমরা মেজেদার চপ টেস্ট করছি। এটা আলুর চপ। এটা আলুর চপ। আমরা আলুর চপ নিলাম, মোচার চপ নিলাম, আর ডিমের চপ নিলাম। তো এখন খেয়ে দেখছি, তো আলুর চপটা ভালোই লাগছে, কারণ ভালো, বেশ ভালো। আর সব চপই 10 টাকা করে। সব চপ 10 টাকা এক একটা। আমাদের ওখানকার চপ আর এখানকার চপের টেস্ট কিন্তু আলাদা, এটুকু বুঝতে পারলাম, টেস্ট আলাদা। মা, এক্সট্রা কি পেলে তুমি সেটা বলো। এটা টেস্টটা আলাদা। কিসের টেস্ট? একটা ক্রাঞ্চি ভাব আছে, একটা কুড়মুড়ে ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ। মেচেদার চপের সব থেকে আমার পছন্দ যেটা হচ্ছে, এর মধ্যে একটা রসুনের গন্ধ থাকে। হ্যাঁ, ওই রসুনের গন্ধটার জন্য আমার মেচেদার চপটা সব থেকে বেশি ভালো লাগে। এটা খেলো বলতে পারলো না কি আছে। আমরা এত টেস্ট বুঝি না, মানে পঞ্চ ইন্দ্রিয়ই বেকার। ডিমের চপে ডিম কতটা থাকবে তোমাদের আগেই বলে দিয়েছিলাম। মিললো? এইমাত্র ট্রেন থেকে অ্যাটেন্ডেন্স এসেছিলো আমার কাছে এবং তারা ফিডব্যাকটাও নিয়ে গেল। আমি বললাম যে আমার এই উইন্ডোটা কভার নেই, কথা বললাম ওদের সাথে, বললো যে আপাতত এটার জন্য কিছু করা যাচ্ছে না, গাড়িটা দীঘা গেলে ওরা টেকনিশিয়ান এটা পুরোটা মানে কোনো এক ব্যক্তি এটা ছিঁড়ে দিয়েছে, যে কোনো পুরো সিস্টেমটা ওখানটা খুলতে হবে, খুলে ওই জায়গাটা লাগাতে হবে। এইমাত্র আমার সঙ্গে ফিডব্যাক নিয়ে গেল, যেহেতু আমি কমপ্লেনটা করেছিলাম। তো বাকি ওভারঅল গুড। তো জানিয়ে দিলাম যে খুব নিট অ্যান্ড ক্লিন, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন, এদিক দিয়ে একদম খুব ভালো। আর একটাই অসুবিধা, গোটা ট্রেনের মধ্যে সব ঠিক আছে, একটা জানলাতে আর কি কভারটা নাই, সেটা আমাদের ব্যাড লাগে। হ্যাঁ, যে আমরা এই উইন্ডোটা পেয়েছি, কিন্তু এইদিকে এখন রোদ
রোদ্দুর নেই, ছায়া হয়ে গেছে, ওই জন্য অসুবিধা কিছু হচ্ছে না। মেচেদার চপ, চাউমিন এগুলো তো তোমাদেরকে দেখালাম। এছাড়াও তোমরা ট্রেনে ব্রেড অমলেট, টোস্ট, ডিম সেদ্ধ, ঘুগনি, চিড়ে ভাজা এরকম সমস্ত কিছুই পেয়ে যাবে, সব কিছুই উঠছে। সুতরাং খাবারের কোনো অসুবিধা হবে না, তোমরা নিজের ইচ্ছে মতো যে যা খুশি সেইভাবেই খেতে পারো। আবার এক প্লেট চিকেন পকোড়া নিয়েছি, এরা যা খাচ্ছে। আমি ট্রেনে বেরোলে আমাকে বেশি খেতে হ্যাঁ, বাইরে বেরোলে খাই, তাই বলে ট্রেনে যেটা উঠছে সেটাই খাচ্ছে। এবার চিকেন পকোড়াটা ট্রাই করে দেখতে হবে। চিকেন পকোড়া আমিও খুব ভালোবাসি। দেখাচ্ছি তোমাদেরকে, দামটা বলে দিই। 60 টাকা 5 পিস আছে, 60 টাকা। কিন্তু গরম গরম আছে, দেখি মামা আবার একটু ভালোবাসে চিকেন পকোড়া। এই তো হচ্ছে সসের প্যাকেট দিয়েছে একটা, আর এই হলো 5 পিস চিকেন পকোড়া। মানে এই দেখে আমার কি মনে পড়ে যাচ্ছে বলো তো, ওই সেই তালের ফুলুরি বানাতো না, তালের ফুলুরি লাগছে। বাড়িতে তো তালের ফুলুরি খাই না, চিকেনের সাইজটা দেখছি। বলুন বাবু, এ তো কঠিন চিকেনের সাইজ। দেখো, এই হলো চিকেন, ওটা বেসন। হ্যাঁ, এই চিকেন আর এই বেসন, এই হলো তোমার চিকেন পকোড়া। দেখে না, টেস্ট করে দেখো কেমন, তারপরে বলো। টেস্টটা একটু করি। টেস্ট তোমার ভালো লাগলো না, তোমরা নিয়ে দেখতে পারো। আর তোমরা আবার এটাকে ব্লগ ভেবো না, আসলে আমরা যেতে যেতে যা খাচ্ছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, যাতে তোমরাও মোটামুটি একটা আইডিয়া নিয়ে আসো এবং সেগুলো তোমাদের পছন্দ মতো কিনে খেতে পারো। বা তুমি তো একটা খাও, খেয়ে দেখো কেমন লাগছে। লেবু চা, লেবু চা খুব ভালো টেস্ট। আমরা এখন কাঁথি ঢুকছি, কিন্তু কাঁথি চলে এলাম মানে দীঘা না, দীঘা এখনও 30 কিলোমিটার। আর তোমরা যারা মন্দারমণি যেতে চাও তারা রামনগর থেকে বা কাঁথি থেকে নেমেও তোমরা মন্দারমণি যেতে পারো। কাঁথির পরের স্টপেজই হচ্ছে রামনগর, তো এখনও বেশ অনেকটাই বাকি আছে, কাঁথি ঢুকছি। কাঁথি থেকে দীঘার দিকে যত ঢুকছি তত ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। না এখানে নিম্নচাপ আছে, না খুব গরম করছে, না প্রচণ্ড রোদ্দুর আছে, খুব ভালো ওয়েদার, ভীষণ ভালো লাগছে। আমরা দীঘা পৌঁছে গেছি, যেমনটা ভেবেছিলাম একটু লেট হবে, লেট হয়নি, বিফোর টাইম পৌঁছেছি। এখন বাজে 10টা 7, 10টা 15ই ঢোকার কথা ছিল, কিন্তু আগেই ঢুকে গেছি, সুতরাং বাজি আমি হেরে গেছি। তো এখন এখানে দাঁড়াচ্ছি না, চলো হোটেলে যাই, হোটেলে গিয়ে কথা বলছি, চলো। স্টেশন থেকে বেরিয়ে গেছি, আমরা হোটেল একদম ঠিক করে আসিনি, কিন্তু মোটামুটি একটা হোটেল আমরা পছন্দ করে এসেছি, একটা হোটেল। তো সেই হোটেলে যাব। এবার আমরা বেরিয়ে একটা প্রবলেম আমি বুঝতে পারলাম, এখানে স্টেশন থেকে বেরিয়েই টোটো দাদারা তোমাকে তাদের পছন্দ করা হোটেলে নিয়ে যেতে চাইবে, কিন্তু যেই জানতে পারবে যে তুমি মোটামুটি একটা হোটেল আইডিয়া করে এসেছো বা ঠিক করে এসেছো, তারা কিন্তু সবাই যেতে রাজি হচ্ছে না। তো আমাদের ক্ষেত্রেও এমনটা হয়েছে, ওই জন্য একটু হেঁটেই যাচ্ছি। এবার গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে ওই হোটেলটা আমাদের পছন্দ হচ্ছে কিনা, আমরা করছি কিনা, বা কোন হোটেলে থাকছি, ডিটেলস তোমাদেরকে সবটাই দেখিয়ে দিচ্ছি। চলো, আমরা হোটেলে চলে এসেছি। এবার ঘটনা যেটা ঘটেছে, আমরা ওখান থেকে যে হোটেলটা দেখে এসেছিলাম, আমাদের এখানে এসে রুম আর রেটের তফাৎ মনে হয়েছে এবং হোটেলটা খুব একটা পছন্দ হয়নি, ওই জন্য সেই হোটেলে আমরা থাকলাম না। আমরা আশেপাশে আরও বেশ কিছু হোটেল দেখে নিয়ে তারপরে একটা হোটেল ডিসাইড করে এই হোটেলটাই উঠেছি। এই হোটেলের নাম, ডিটেলস, রুম রেট সমস্তটা আমি তোমাদের সাথে শেয়ার করব পরবর্তী কোনো ব্লগে।
তোমরা যদি এই হোটেল সম্পর্কে বিশেষ কিছু জানতে চাও সেটাও আমাকে জানিও, আমি সেটাও শেয়ার করে দিব। কিন্তু এই হোটেলে আমার সবথেকে ভালো লেগেছে আমাদের এই রুমটার ভিউ। ভীষণ সুন্দর একটা ভিউ আছে, তোমাদেরকে পরে দেখাবো। সন্ধ্যের পর বা সকালবেলায় ভিউটা দেখলে খুব ভালো লাগবে। এখান থেকে সমুদ্রও দেখা যাচ্ছে, একটু দূরে হলেও দেখা যাচ্ছে। সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব, রেট শেয়ার করব। কিন্তু আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমার পাশে থেকো, আর অবশ্যই শখে থেকো। পরের ব্লগের জন্য একটু ওয়েট করো, ততক্ষণের জন্য টাটা।